হ্যালো ফ্রেন্ডস, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমিস ব্লগে। দেখতেই পাচ্ছ তোমরা, ওদের সামনে দাঁড়িয়ে আছি। তো আজকে কলকাতায় এসেছিলাম একটা কাজের জন্য। তারপরে কাজটা হয়ে যাওয়ার পরেই দেখছি পাশেই ওউধ রয়েছে। তো ওউধে যখন কলকাতায় এসেছি, পাশেই ওউধ যখন রয়েছে তখন তো একবার ঢুকতেই হবে। সেই কারণে আমরা লাঞ্চটা এখানেই করলাম। এটা আমাদের সেকেন্ড ভিজিট। আগেও একবার এসেছিলাম। তো আমি জানি তোমরা অনেকেই এসেছো। এবার যারা আসোনি কিংবা যারা আসতে চাও, তো তাদের জন্য এটা শেয়ার করলাম। অ্যাম্বিয়েন্সটা আমার খুব ভালো লাগে, এই কারণে একটা শর্ট ভিডিও করলাম। দেখো ওর ভিতরে ডেকোরেশনগুলো কি সুন্দর, সবকটাই একটা ট্র্যাডিশনাল টাচ আছে। দেখো বড় বড় ঝাড়বাতিগুলো দেখো কি সুন্দর লাগছে। আর সব ওয়ার্কগুলো এত সুন্দর, ভিতরে ডেকোরেশনসগুলো সব প্রচণ্ড সূক্ষ্ম সূক্ষ্ম, মানে কি বলবো, সূক্ষ্ম সূক্ষ্ম সব ওয়ার্ক করা রয়েছে। আমার তো খুব ভালো লাগে। তার সাথে একটা সুদিং মিউজিক চলছে, একটা গজল। তার মানে সবসময় দেখবে ভিতরে ঢুকলেই তোমরা পাবে। আর ভিতরটাও একটু একটু অন্ধকার অন্ধকার টাইপের লাগে। খুব সুন্দর, এত পিসফুল লাগে জায়গাটা। দেখো কি সুন্দর কাজগুলো, দেখো দরজার কাজটা কি সুন্দর, সেই পুরো রয়্যাল একটা লুকস দেয়। এই আউটলেট অনেক জায়গায় আছে আমি শুনেছি। তো আমি যেখানে এসেছিলাম সেটা আমার হাজব্যান্ড বললো বিধাননগরে, ওখানে আরও তো অনেক জায়গায় আউটলেট রয়েছে। তোমরাও নিশ্চয়ই গেছো যেখানে, সেখানেও ঠিক এরকমই সিমিলার অ্যাম্বিয়েন্সই থাকে আমি শুনেছি। আমার বোনও গেছিলো, তো ও বলছিল যে এরকমই অ্যাম্বিয়েন্সটা থাকে। সবাই একটা ব্ল্যাক কালারের ড্রেস পরে থাকে, ওয়েটারগুলো খুব ভালো লুকস লাগে। এই যে আমার হাজব্যান্ড বসে আছে, ওয়েট করছে। আমরা অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি, আর আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে এই ভিডিও করে দেখাচ্ছি তোমাদের। আর এখানে দেখো প্লেটসগুলো কি সুন্দর ইউজ করে, কি সুন্দর দেখো প্লেটসগুলো। মানে একটু কপারের নিচটা একটু কপার প্লেটিং করা থাকে। এই যে আমি মোটামুটি সারাদিন কলকাতার ঘুরে এক্সস্টেড, পুরো চোখে মুখে দেখতে পাচ্ছ ক্লান্তির ছাপ। খিদেও জোর পেয়েছে। তো অর্ডারের পর একটু ওয়েট করে রয়েছে, সেই টাইমে আমি ভিডিওটা করছি। আর ভীষণ খিদে পেয়েছিল। যাই হোক, অর্ডার চলেও এসেছে। এই যে আমি অর্ডার করেছিলাম হচ্ছে অধি স্পেশাল মাটন বিরিয়ানি, আর হচ্ছে নারগিসি কোপ্তা। ওদের খুব সুন্দর ছিল। বাড়ির জন্য নিয়ে এসেছি একটা 1 প্লেট বিরিয়ানি, আর হচ্ছে কিমা কারি। তো এটা খুব সুন্দর ছিল। স্পেশালি হচ্ছে বিরিয়ানিটা বেশ ভালোই লাগলো, আগেও খেয়েছি, ভালোই লেগেছে। আর নারগিসি কোপ্তাটা কি বলতো, ডিম দিয়ে তৈরি। যাই হোক, কেমন লাগলো